কেমন আছে আপনাদের আজ নিয়ে এলাম নতুন একটা ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন কালামেদ্দা বাজার, এখন দেখতেছেন কালামেদ্দা মহাজন। কালামেদ্দা মাছ বাজারে চাষের বাজারটা বিশাল বাজারে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন এলাকার লোকজন মাছ নিয়ে বিক্রি করতে আসে এবং এলাকায় আশেপাশের লোকজন এখানে মাছ কিনতে আসে। এটা দেখতে পাচ্ছেন কালামেদ্দা কাঁচা বাজার, মাছ বাজারের পাশেই হচ্ছে কাঁচা বাজারটা। রাস্তার দুই পাশ দিয়ে কাঁচামাল, মুরগি, হাঁস ইত্যাদি বিক্রি করা হয়। বিভিন্ন ধরনের নানা ধরনের সবজি, দেশি সবজি বিক্রি করা হয়। এটা হচ্ছে বাজারের ভিতরে রাস্তা, চালের দোকান।